হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, এখন বেশিরভাগই প্রত্যেকে সর্দি, হ্যাঁচি, কাশি, এমনকি জ্বর এই সমস্যার মধ্যে ভুগছে। এবং এই সমস্যার মধ্যে এমনকি বেবি, চাইল্ড এবং অ্যাডাল্ট প্রত্যেকেই এই সমস্যায় ভুগছে। এবং এখন এটা প্রচণ্ড পরিমাণে হচ্ছে প্রত্যেকের মধ্যে, কারণ এখন ওয়েদার চেঞ্জও হয়েছে এবং এই ঠান্ডা পড়ার কারণে এবং কুয়াশা পড়ার কারণে এই সমস্যাগুলি আসছে। এবং এই সমস্যাগুলি যে কেন হচ্ছে সেই কারণটি আজ বলবো, এবং এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং ভালো হওয়ার জন্য কয়েকটি ঘরোয়া উপাদানের কথা বলবো, যে উপাদানগুলি আপনি অতি সহজেই করে খেতে পারবেন এবং সেগুলি খেলে এই সমস্যাগুলি দ্রুত এবং খুব তাড়াতাড়ি মুক্তি পাবে। তো সেগুলো বলবো, বলার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, এই ঠান্ডা কেন লাগছে, এই ঠান্ডা থেকে কেন সর্দি কাশি হচ্ছে? দেখো, ঠান্ডা লাগার কারণে হয় এবং গরম লাগার কারণেও এই সর্দি কাশি হ্যাঁচি হয়ে থাকে। অনেকের প্রচন্ড পরিমাণে ঘাম হয়, ঘাম হওয়ার কারণেও ঠান্ডা লাগে এবং অনেকের ঠান্ডা লেগেও এটা হচ্ছে। তো এখন এই যে আবহাওয়া চেঞ্জ হয়েছে, এর জন্য অনেকের প্রচন্ড পরিমাণে ঠান্ডা লাগছে, যার জন্য এই সমস্যাগুলি আসছে। এবং এই যে আমরা অক্সিজেন নিচ্ছি, যে বাতাসটা আমরা নিচ্ছি, এগুলি নেওয়ার ফলে এর মধ্যে যে ভাইরাসগুলি আছে, সেই ভাইরাসগুলি আমাদের শরীরের মধ্যে গিয়েও এই সমস্যাগুলি আসছে। এবং অনেকের অ্যালার্জি আছে, অ্যালার্জি থেকে ও প্রচন্ড পরিমাণে তাদেরকে হ্যাঁচি, সর্দি এবং ঠান্ডা লাগে। যাদের মানে ডাস্ট অ্যালার্জি থাকে, কোল্ড অ্যালার্জি থাকে, তো তাদের কি হয়, এই যে ধুলো বালি এই যে নাকের মধ্যে ঢুকছে, এর থেকেও একটা এই ঠান্ডা লাগছে এবং সর্দি কাশি হ্যাঁচি এগুলি হচ্ছে। তো এগুলি থেকে ভালো হওয়ার জন্য এবং মুক্তি পাওয়ার জন্য আজ কয়েকটি ঘরোয়া টোটকা আপনাদেরকে বলবো। সেগুলি যদি আমরা নিয়মিত করে খেতে পারেন এবং সেগুলি যদি আপনি একটু ফলো করতে পারেন, তাহলে এই পুরানো আপনাদের সর্দি, কাশি, জ্বর, এমনকি হ্যাঁচি এগুলি ভালো হয়ে যাবে। তো তার মধ্যে ১ম এবং ফার্স্ট যে উপাদানটির কথা বলবো সেটি হলো, অ্যা এখন হচ্ছে গিয়ে এই যে আমাদের ঠান্ডা লাগছে এবং সর্দি কাশি প্রচন্ড পরিমাণে হচ্ছে, এর জন্য আমাদের প্রত্যেকের জলটা পরিমাণ মতো খেতে হবে এবং জলটা অনেকটা খেতে হবে। কারণ জল ও পানি অ্যা পরিমাণ মতো খেলে এটা অনেকটা কমে যায় এবং অনেকটা ভালো হয়। তাই জলটা আমাদের পরিমাণ মতো খেতে হবে। আর আমাদের কি করতে হবে? আমাদের খেতে হবে ২ নম্বরে গরম খাবার। গরম খাবার যদি আমরা নিয়মিত খেতে পারি, তাহলে এই ঠান্ডা লাগা থেকে আমরা দূরে থাকতে পারবো এবং ভালো থাকবো। যেমন গরম খাবারের মধ্যে যেটা খাবো আমরা গরম খাবো। ভাত, রুটি, তরকারি, অ্যা এগুলি আমরা গরম খেয়ে থাকবো। গরম খেলে এগুলি এই সর্দি কাশি থেকে আমরা অনেকটা মুক্তি পাবো, রেহাই পাবো। বন্ধুরা, অনেকে এই যে কাশি, সর্দির জন্য আদা চা খেয়ে থাকে। মানে লিকার চায়ের মধ্যে একটু আদা দিয়ে আদা চা করে খায়। তারা জানে যে আদা চাটি খেলে এই সমস্যাটি দ্রুত ক্লিয়ার হয়। সেটা তবে ঠিক বন্ধুরা, যে এটা খেলে ঠিকই সর্দি কাশি অনেকটা কমে যায়, বা কাশি হলে অনেকটা কাশিও কমে যায়, সর্দিও ভালো হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আজকের আমাদের এমন একটি এই উপাদানের কথা বলে দেব বা ঘরোয়া টোটকার কথা বলব, যেটি খেলে আপনাদের এই সর্দি কাশি খুবই তাড়াতাড়ি এবং দ্রুত ভালো হবে। আমরা যদি ১ কাপ গরম জল করে তার মধ্যে ১ চামচ আদা পেস্ট করে আমরা দিয়ে সেটা ভালো করে ফুটিয়ে হাফ কাপ করে তার মধ্যে ১ থেকে ১.৫ চামচ যদি আমরা মধু মিশিয়ে প্রতিদিন ২ বার করে খেতে পারি, ২ বার। তাহলে বন্ধুরা, পুরানো কফ যাদের জমে আছে বুকের মধ্যে এবং যাদের প্রচন্ড পরিমাণে ফুসফুসে কাশি হচ্ছে, এমনকি প্রচন্ড পরিমাণে সর্দি, নাকও বন্ধ হয়ে যাচ্ছে এবং নাকের মধ্যে জ্বালা ভাব, নাকের মধ্যে শেষানি ভাব, এই সমস্যাগুলি হচ্ছে এবং বুকের মধ্যে প্রচন্ড পরিমাণে কফ জমে বুকটা ঘড়ঘড় করছে, খসখস করছে, তাদের এই সমস্যাটি দ্রুত ক্লিয়ার হয়ে যাবে যদি আমরা সারাদিনে ২ বার এটি করে খেতে পারি। আর হ্যাঁ বন্ধু, ২ নম্বরে তারপরে যেটি বলব সেটি হলো, বন্ধুরা, এ এই যে আমাদের ঠান্ডা লাগছে, এই ঠান্ডা লাগার কারণে আমাদের প্রত্যেকদিন অন্তত পরিমাণে ভিটামিন সি খেতে হবে। ভিটামিন সি হচ্ছে এই ঠান্ডা লাগা থেকে অনেকটা দূরে রাখতে পারে এবং ভালো করতে পারে। তাই ভিটামিন সি জাতীয় ফল আমাদেরকে খেতে হবে। ভিটামিন সি জাতীয় ফলের মধ্যে যেমন লেবু আছে, কমলা লেবু আছে, মুসাম্বি লেবু আছে, যেমন তোমার পেয়ারা আছে, আর পাতিলেবু আছে। তো আমরা যদি আ গরম জল করে ১ কাপ গরম জল করে তার মধ্যে অর্ধেক বা ১ টা পাতিলেবু যদি মিশিয়ে, রস মিশিয়ে তার মধ্যে যদি মধু দিয়ে খেতে পারি, তাহলে এতেও আমাদের এই সর্দি কাশির অনেকটা ভালো হয় এবং ভালো কাজ করে থাকে। যাদের প্রচন্ড পরিমাণে বুকের মধ্যে কফ জমে গেছে, দেখা যাচ্ছে চেস্টের মধ্যেও কফ জমে গেছে, সেটিও নরম করতে সাহায্য করে এবং সেটি নরম করে বার করতে এটিও সাহায্য করে থাকে। এবং বন্ধুরা, পরে যেটি বলব সেটি হলো,
আমরা যদি এই গোলমরিচ এবং আদা পেস্ট করে সেটি গুঁড়ো করে আমরা যদি গালের মধ্যে একটু ফেলে দিতে পারি, তাহলে আমাদের অনেকের দেখা যায় যে প্রচন্ড পরিমাণে খুসখুসে কাশি হচ্ছে। তো খুসখুসে কাশিটা ওইটি যদি করে খেতে পারি, আমাদের কুইক এবং দ্রুত খুবই ভালো হয়ে যাবে। এবং যদি এটি না খেতে পারি, তাহলে আমরা যাদের প্রচন্ড পরিমাণে খুসখুসে কাশি হচ্ছে, দেখা যাচ্ছে মেডিসিন নিয়েও, অ্যান্টিবায়োটিক খেয়েও বা কাশির সিরাপ খেয়েও কাশি কমছে না, বুকের মধ্যে খসখস করে প্রচন্ড পরিমাণে কাশি হয়েই যাচ্ছে, শ্বাসনালী অনবরতই মানে খুসখুস করছে এবং প্রচন্ড পরিমাণে কাশি হয়ে যাচ্ছে। তাদের কি করতে হবে? তাদের বন্ধুরা করতে হবে কি, হাফ গ্লাস গরম দুধের মধ্যে 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে প্রতিদিন অন্তত 2 বার খেতে হবে। তাহলে তাদের এই যে পুরানো কাশি এবং খুসখুসে কাশি, যদি কাশির সিরাপ খেয়েও, ঔষধ খেয়েও কমছে না, তাদের কুইক এবং দ্রুত ভালো হয়ে যাবে। এবং এটি অনেকের ভালো হয়েছে, অনেকে এটা খেয়েও দেখেছে এবং এর রেজাল্টও পাওয়া গিয়েছে। এটি খুবই ভালো কাজ করে থাকে বন্ধুরা। তো যাদের এই সমস্যাগুলি আছে, অবশ্যই এটি ট্রাই করতে পারেন। খুবই ভালো রেজাল্ট আপনারা পেয়ে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, তারপরে যেটি আমি বলব সেটি হলো যে আমাদের প্রত্যেকদিন অন্তত রাতে করে গরম জলের সঙ্গে একটু লবণ দিয়ে ভালো করে ফুটিয়ে সেটি গড়গড়া করতে হবে। এবং গড়গড়া করলে কি হয়, যে আমাদের সারাদিনের যে ধুলো বাতাসের মধ্যে যে জীবাণুগুলো ঢুকেছে বা ভাইরাসগুলো অ্যাটাক করেছে, সেগুলি কি হয় এই গরম জলে গড়গড়া করলে মরে যায় এবং অনেকটা আরাম পাওয়া যায়, বুকের মধ্যে কফও উঠে যায় বা নরম হয়ে যায় এবং জীবাণু ভাইরাসগুলো মরে যায়। তো তাহলে আমরা অবশ্যই রাতে করে অন্তত একবার এই গড়গড়া করে থাকবো লবণ জল করে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা আর কি করব, আমরা ২ নম্বরে আমরা তারপরে যেটি করব সেটি হলো আমাদের প্রত্যেক দিন অন্তত রাতে খাওয়ার পরে ১ গ্লাস করে উষ্ণ গরম জল আমরা খেয়ে থাকবো। এটি যদি আমরা খেতে পারি, এতেও অনেকটা জীবাণু বা ভাইরাস মরে যায় এবং কফটা অনেকটা নরম হয়ে যায় বা কফটা উঠে যায়। তো আমরা গরম জল করেও খেতে পারি। এটিও খুব ভালো কাজ করবে। এবং আমাদের সিজনিয়াল ফল খেতে হবে এবং ভিটামিন সি জাতীয় ফল, এগুলি আমাদেরকে প্রচন্ড বেশি পরিমাণে খেতে হবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি যদি আপনার দেখে ভালো লাগে এবং যদি উপকৃত আসে, তাহলে অবশ্যই লাইক করে, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। থ্যাংক ইউ ওয়াচিং মাই ভিডিও।